এবার জানেন বুঝতে পারছেন যে সাঁতরা আছে হাওড়াতে কতটা হবে সবাই তো জানো না। এবার ধর কেউ না আবার ট্রেন না, আবার- এই আবার- মালপত্র লটপট নিয়ে নামানো ধর যার লাগে যায় সে কি করবে, তাই না? আজ থেকে টিকিট অ্যাভেলেবেল হ্যাঁ আজ কাল থেকে টিকিট 10 তারিখ থেকে টিকিট অ্যাভেলেবেল হ্যাঁ হ্যাঁ 10 তারিখ থেকে টিকিট অ্যাভেলেবেল হয়ে যাবে 10 তারিখ থেকে। আজ কত তারিখ? হ্যাঁ আজ কত তারিখ? আজকে হচ্ছে 6 তারিখ